আসসালামু আলাইকুম দর্শক, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রাজু ফুডবাজ। রাজু ফুডবাজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমাদের আজকের রেসিপি হচ্ছে মিষ্টি দই। এটা কিন্তু আমাদের বাঙালিয়ানা খাবারের খুবই জনপ্রিয় এবং খুবই পপুলার একটা খাবার। আর এই দইটা আমরা দুই ধরনের বা দুই টাইপে করব। সেটা হচ্ছে একটা করব আমরা মাইক্রোওয়েভেনে আর একটা করব আমরা কুকার ওভেনে। তো চলুন দেখে নিই এর জন্য কী কী লাগছে আর কীভাবে এটা করতে হয়। প্রথমত আমরা একটা মিক্সিং বল নিলাম, নিয়ে এখানে আমরা প্রথমে দিয়ে দিচ্ছি আমরা ইভাপোরেটেড মিল্ক। এটা আপনারা যদি হাতের কাছে না পান তাহলে আপনারা দুধকে ঘন করে জাল দিয়ে একেবারে ঘন করে তারপর এটাকে আপনারা করে নিতে পারেন। এবং দিয়ে দিচ্ছি আমরা কনডেন্স মিল্ক, পুরো একটা কেনি আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু মিষ্টি দই। যারা মিষ্টি একটু কম পছন্দ করেন তারা একটু কম দিলেও হবে। আর এরপর আমরা দিব টক দই। আর টক দইটাকে দেওয়ার আগে আমি আপনাদের কাছে বলিনি, টক দইটা কিন্তু যাতে টক দইতে কোনো পানি না থাকে সেটা আপনারা একটু খেয়াল করে নেবেন। আর এগুলো সবগুলো উপকরণ দিয়ে আমরা খুব ভালোভাবে মিক্স করব। এমনভাবে মিক্স করতে হবে যাতে কোনো লাম্পস বা কোনো দানা দানা অংশ না থাকে। আর এই মিক্সিংয়ের কাজটা কিন্তু আপনারা 2 থেকে 3 মিনিট ধরে করবেন। একেবারে খুব ভালোভাবে মিক্স করতে হবে, এটা খেয়াল রাখতে হবে আপনাদের, যেহেতু কনডেন্স মিল্ক একটা স্টিকি থাকে। তাই আপনারা এটাকে মিক্স করার সময় খুবই খেয়াল করে এবং খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট ধরে এটাকে মিক্স করতে হবে। তো মিক্স করার পর আমি তো আপনাদেরকে প্রথমে বলেছি যে আজকের যে দইটা আমরা এটাকে দু ধরনের করব। একটা হচ্ছে গিয়ে মাইক্রোওয়েভে করব, আর একটা হচ্ছে গিয়ে আপনার যে কুকার ওভেনে করব আমি। তো মাইক্রোওয়েভে করার জন্য এখানে আমি কিছু পরিমাণ যে দইয়ের যে মিশ্রণটা সেটা নিয়ে নিচ্ছি, আর বাকিটা রেখে দিচ্ছি, ওটাকে আমরা ওভেনে ইউজ করব। তো চলুন প্রথমে আমরা মাইক্রোওভেনে দেখি এটাকে কীভাবে এই দইটা করতে হয়। মাইক্রোওভেনে একেবারে হাইতে রেখে আমি এটাকে খুব বেশি না, এটাকে আমি 45 সেকেন্ডের জন্য আমি এটাকে হিট করে নেব। এটা দেখুন তো খুব বেশি করা যাবে না, নাহলে কিন্তু আপনাদের এটা নষ্ট হয়ে যাবে। আর এই দইটা কিন্তু একেবারে ইজিভাবে খুব দ্রুত আপনারা করতে পারেন, যে একেবারেই সহজে। দেখেন যে 45 সেকেন্ড, এটা মিনিট না। এখন আমি দিয়ে দিচ্ছি কুকার ওভেনকে আমি ফ্রি হিট করে নিয়েছি আগে 5 থেকে 10 মিনিটের মতো। এখন 180-তে রেখে আমি এটাকে 10 থেকে 15 মিনিটের মতো এটাকে আমি রাখবো। দেখেন আমি দেখাচ্ছি আমার যে মাইক্রো ওভেনের যে দইটা, এটাও কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। জাস্ট এটাকে এখন আমরা ফ্রিজে রাখবো, মিনিমাম 6 ঘন্টা রাখতে হবে এটাকে, খুব ভালোভাবে সেট হওয়ার জন্য। দই কিন্তু হয়ে গেছে জাস্ট। আর ওভেনেরটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ওভেনের যে কুকার ওভেনের দইটা, এটাও কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন ঠান্ডা হলে এটাকে আমরা ফ্রিজে রেখে দেবো 6 থেকে 8 ঘন্টার জন্য। আর ওভারনাইট হলেও কিন্তু ভালো হয় আর কি। তো দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেছে মিষ্টি দই। দইটা কিন্তু একেবারে সহজ ওয়েতে করেছি, আর আশা করি আপনারা সবাই এটা ট্রাই করবেন। আর ট্রাই করে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন হয়েছে। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন। টেক কেয়ার এভরিওয়ান, থ্যাংক ইউ ফর ওয়াচিং।